এস মজুমদার কায়োপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম আপা? মোহাম্মদ জোহরা বেগম। উনি আপনি কি সমস্যা নিয়ে আমার এখানে আসছেন বলতো? আমার হচ্ছে পায়ে দীর্ঘদিন যাবত গোড়ালি থেকে আস্তে আস্তে হাঁটুতে ছিল, তারপরে আমার কোমরে আসছে কোমরে আসছে। ওনার সম্পূর্ণ খারাপ হয়েছে লাম্বার থেকে ওনার হিপ জয়েন্ট থেকে ওনার গোড়ালি, পায়ের গোড়ালি, পায়ে ঝিমঝিম, মানে সবসময় ঝিমঝিম করতে থাকে। অপর দিকে হাঁটতে পারেন না কোনদিন? হাঁটতে পারি না প্রায় 4-5 মাস। কতটুকু ভালো লাগতেছে? 100 মধ্যে কত? 100 মধ্যে প্রায় 40%। 40 এনাফ। আপনি 20 গুলো আমরা মেনে নেব, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আপনার মনে না হচ্ছে না। আমার মনে হচ্ছে না, আমি পাচ্ছি এরকম। আচ্ছা, যে ওইটা পাচ্ছেন না, তো পারলেই হইলো। অপর দিকে এতদিন যাবত যেখানে যেখানে আপনি দেখাইছেন, তারা কি বলছে আপনাকে? তারা বলছে এটা ডায়াবেটিস থেকে হচ্ছে এবং ব্লাডে প্রবলেম আছে, এইজন্য হচ্ছে। এটাই বেশি। কিন্তু বাস্তবিক অর্থে কেউ ওনার হিপ জয়েন্টটা, ওনার লাম্বার এবং ওনার যে পায়ের গোড়ালি, এইসব বিষয় কেউ দেখেন নাই। কেন দেখেন নাই সেটা আমার জানা নাই, ওনারাই ভালো জানেন। যারা দেখছে নাকি, যারা দেখছে তারাই তো ভালো জানে, আমরা কম জানি। তো আমাদের কাছে রুগীরা যখন এই অবস্থা নিয়ে আসে, আমরা প্রথমে হিপ জয়েন্ট চেক করি, দ্বিতীয়ত আমরা তার স্পাইনের লাম্বার চেক করি, তৃতীয়ত তার ঘাড়ে কোনো সমস্যা আছে না, শোল্ডারে সমস্যা আছে কিনা এগুলো দেখি, তো চতুর্থ ওনার হাঁটুতে সমস্যা আছে না এগুলো দেখি, পঞ্চম ওনার গোড়ালিতে সমস্যা আছে কিনা এগুলো দেখি। এই সবগুলো দেখার ফলে আমরা রুগীদের তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট দিতে পারি। এতে আপনি খুশি তো? খুশি, আলহামদুলিল্লাহ খুশি।